ব্রেকআপের 5 বছর পর আমি আমার ভুল বুঝতে পারি। তারপর আমি আমার প্রাক্তন প্রেমিকাকে ফোন করি। ফোনটা বেজেই চলেছে, কিন্তু রিসিভ করছে না। 3বার চেষ্টা করার পর ফোনটা রিসিভ করলো। কেমন আছো? অনেক ভালো। এতদিন পর। চিনতে পেরেছো আমাকে? বলো তো আমি কে? 5 বছর 2 মাস হলো তোমাকে ছেড়ে এসেছি। এইটুকু সময় যে তোমাকে ভুলে যাব এতটাও কঠিন আমি নই। কঠিন তখনও তো ছিলে না, কঠিন হতে আমি বাধ্য করেছি। আজ এতদিন পর হঠাৎ এই কথা বলার জন্য ফোন করেছো? না, তোমার কাছে ক্ষমা চাওয়ার জন্য আমি ফোন করেছি। ওমা, ক্ষমা তো আমি তোমাকে সেদিনই করে দিয়েছি, যেদিন তোমাকে আমি আমার চোখের সামনে অন্য কাউকে ছুঁতে দেখেছি। আমি সত্যি তোমার কাছে অনেক বড় অপরাধী। না, তুমি অপরাধী নও। আসলে সত্যি বলতে তোমাকে অনেক ধন্যবাদ আমার জীবনে শিক্ষা হয়ে আসার জন্য। এখন আমি কাউকে পেয়ে অনেক ভালো আছি। ও আমাকে নিজের চেয়েও অনেক বেশি ভালোবাসে। শুনতে অনেকটা ফিল্মি টাইপ মনে হবে তোমার, তবে সত্যি তো এটাই। কোনো মানুষ যে কাউকে নিজের চেয়েও বেশি ভালোবাসতে পারে, তা আবার এতটা পবিত্রতার সাথে, তা কোনোদিনও ভাবতে পারিনি। হয়তো ওকে না পেলে কখনো জানতেও পারতাম না। অভি, তোমাকে তো বলাই হয়নি তোমাকে ওই মেয়েটার সাথে দেখার পর আমার কি অবস্থা হয়েছিল, তা তোমাকে জানানো হয়নি। যখন তুমি তাকে জড়িয়ে ধরেছিলে তখন আমার কলিজাটা কিভাবে ছিঁড়ে যাচ্ছিল। আমার বুকের যন্ত্রণা সেদিন তোমাকে দেখাতে পারিনি, তোমাকে শোনাতে পারিনি আমার প্রতিটা রাতের কান্নার শব্দ। ওর সাথে আমার বিয়েটাতে কিভাবে হয় আমি জানি না। তখন আমি ছেলেটাকে দেখিও নি। আমার বিয়ে ঠিক হওয়া থেকে শুরু করে বিয়ের দিন পর্যন্ত কি কি হয়েছিল সেটাও আমি জানি না। আমার চেতনা জাগে বাসর রাতে, যখন আমার মনে হয় ঘরের মধ্যে আমি ছাড়াও অন্য একজন পুরুষ আছে। এখানে বাবারও কোনো দোষ নেই। আমার অবস্থাটা এতটা খারাপ হয়ে গেছিল যে বাবা মাই বা কি করতে পারতো তখন বলো। বিয়ের রাতে সব বলে দিই ওকে। সেদিন রাতে খুব কেঁদেছিলাম জানো। তোমাকে নিয়ে আমার ছোট স্বপ্ন ছিল, সব ভেঙে গেছিল সেদিন। তিল তিল করে গড়ে তোলা সব স্বপ্ন ভেঙে গিয়েছিল আমার। অনেক ভালোবেসেছিলাম আমি তোমাকে, নিজের চাইতেও বেশি ভালোবেসেছিলাম তোমাকে। আর তার বিনিময়ে ভালোই প্রতিদান পেয়েছি আমি তোমার কাছ থেকে। তোমাকে একটা সত্যি কথা বলবো শ্রুতি, জানি তুমি হয়তো বিশ্বাস করবে না। আজ জানি না আমার কেন কষ্ট হচ্ছে তোমার কান্না শুনে। আগে এমন কখনো হয়নি, তুমি বিশ্বাস করো। আজ আমি বুঝতে পারছি আমি কখনো তোমাকে ভালোবাসতে পারিনি। এটা আমি সেদিনও জানতাম। বাদ দাও এসব। তো আমার কথা ছাড়ো, তোমার স্ত্রীর কি খবর? কেমন আছে ও? ভালো, অনেক ভালো। তোমাকে কিছু বলার ছিল। বলো। আমাকে ক্ষমা করে দাও। আমি আমার জীবনের সব থেকে মূল্যবান জিনিসটা আজ হারিয়ে ফেলেছি। জানি না কেন সে দিনগুলোতে তোমাকে এত অবহেলা করতাম। মুখে বলতাম ভালোবাসি, হয়তো তোমার মূল্যটা আমি কোনোদিন বুঝতে পারিনি। যেদিন আমাকে আর প্রিয়াকে একসাথে দেখে তুমি চলে গিয়েছিলে আর রাতে বলেছিলে আজ থেকে আমার আর তোমার মাঝে কিছু নেই। আমি প্রিয়ার চাইতে সেদিন তোমাকে আটকাতে চাইনি। আমি 2 মাস পর বুঝতে পারি তোমার মতো হয়তো আমাকে কেউ আর ভালোবাসতে পারবে না। আমি বাইরে থাকলে আমাকে জিজ্ঞেসও করতো না যে তুমি খেয়েছো কি না। আমি অসুস্থ থাকলে আমাকে গুরুত্বও দেয় না। ও একদমই তোমার মতো না। আমি সেদিন খুব কেঁদেছিলাম, যেদিন আমার জন্মদিন ছিল। জানি ছেলেদের কাঁদতে নেই, তুমি থাকলে কি না করতে আমার জন্মদিনে। কিন্তু আমি নিজেকে সেদিন অসহায় পেয়েছিলাম, খুব অসহায়। যা হয়ে গেছে তা ভুলে যাও। যাকে পেয়েছো তাকে নিয়ে ভালো থাকার চেষ্টা করো। ভেবেছিলাম তোমাকে ফিরিয়ে আনবো, পরে শুনি তোমার বিয়ে ঠিক হয়ে গেছে। তারপর আর সাহস হয়নি তোমার সামনে যাওয়ার। তাই গত বছর প্রিয়াকে বিয়ে করি। বলো না, কি আর করব। শোনো, একটা কথা জিজ্ঞেস করার ছিল। করো। তুমি কি তোমার স্বামীকে আমাকে যেভাবে ভালোবেসেছিলে সেইভাবে ভালোবাসতে পেরেছো? না, আমি আজও ওকে তোমার চেয়ে বেশি ভালোবাসতে পারিনি। কিন্তু ও আমাকে এতটা বেশি ভালোবেসেছে যে যতটা মনে হয় আমিও তোমাকে বাঁচতে পারিনি। আজকে চাকু দিয়ে সামান্য আঙুল কেটে গিয়েছিল আমার, কিন্তু ওর ব্যাকুলতা আমাকে বুঝিয়ে দিয়েছিল। হাত কেটেছি আমার, বাট কষ্ট যেন পাচ্ছে ও, রক্ত যেন ঝরছে ওর শরীর থেকে। এখন আমি না চাইলে ওকে ভালোবাসতে শুরু করেছি জানো। আমার প্রতি ওর শ্রদ্ধারূপ আচরণে ভালোবাসতে শুরু করেছি ওকে। কি করবো বলো, সেই মানুষটাই যে এমন।
সে যে আবার ভালোবাসতে শিখিয়ে দিল আমাকে। বাদ দাও, তোমার স্ত্রী কোথায়? ঘুমোচ্ছে নিশ্চয়ই। আচ্ছা, তুমি যে আমার সাথে কথা বলছো, ও জানলে রাগ করবে না? হয়তো করবে, তাতে আমার কোনো যায় আসে না। জীবনে আমি সব থেকে বড় ভুলটা করেছি। তুমি তো খুব সুখে আছো, মানিয়ে নিতে খুব কষ্ট হয়েছিল তাই না? আমার 2 বছর মানিয়ে নিতে অনেক কষ্ট হয়েছিল, কিন্তু এখন ভালোই আছি। তুমিও ভালো থেকো, ভগবানের কাছে এই প্রার্থনা করি। আমার আর ভালো থাকা। আচ্ছা, বিদায়। এই অভি, শোনো, বলো। আজও অনেক বেশি ভালোবাসি তোমাকে।